हरे कृष्ण मागो हरे कृष्ण जय राधे मागो जय राधे हरे कृष्ण मागो हाटटा तुम्हें अनेक दूर चले मागो ओ तुम्हारा चिंती पाल तसते गो ना बोले तुम्हें केमन कर चिनबे शिविर नंदनी आस्तिकी जननी नाम हमारे देवी मनसा ताई विधु भार्गवस की करे धरे जानो शुद्ध एकमात्र चाँदर जन्नो एक एक करे चाँदर छय पुत्र दंशन करेछि तबु चाँद आमाके पुजो देयनी ताई आमि ए विधुभार भेष धरेछि गो मा ताई विधुभार भेष धरेछि आबार कि करछि जानो छय पुत्र मेरेछि सप्तम पुत्र आमि ओई धरंतरी भेषे स्वर्णकार गर्भ दियेछि पुत्र बर সেই বালা লক্ষ্মীর হবে তাই আমি তবু চাঁদের হাতে পুজো দিব মাগো তবু চাঁদের হাতে পুজো দিব হরে কৃষ্ণ মাগো ওই তো চাঁদ বটবীর কে বসে আছে ওরে চাঁদর পোড়াদি তুই চলবি ডালে ডালে আমি চলবো পাতায় পাতায় যতই রাতে তোমার কাছে আমি পুষ্পাঞ্জলি না নিতে পারি শতদিনই আমার নাম বেথাই মনসানা হরে কৃষ্ণ মাগো হরে কৃষ্ণ সর্বসখী মিলে আমাকে একখানি গান গিয়ে শোনানো হয় তুমি গান গাও না জানো সখী তুমি যে আমাকে সেই দিনে গানটি শুনিয়েছিলে সেই গানটি গাও শোনাও না জানো তোমার গান শুনি আমার শক্তির নিশ্চয় মনে খানি ভালো হবেই হবে আমি জানি হ্যালো হ্যালো হই আমার জং দরাসে মনের দিনে এ চলবে না ইঞ্জিন মোবিল না দিলে আমার জং ধরাছে মনের দিলে
সখী বলে সখী তোমাদের গান শুনে আমার মনটি খুব ভালো লেগেছে সত্যি বলেছ সখী হ্যাঁ সখী কিন্তু তোমরা যে নেচে গিয়ে বড় হাঁপিয়ে পড়েছো চলো না কি করো জানো এর পরবেকে ছায়া আমরা কে বিশ্রাম করব ঠিক আছে চলো দেখি হরে কৃষ্ণ মাগো হাতটাতে ফুল বাগানে চলে এসেছি মাগো দেখি তো সখীরা কোথায় আছে হরে কৃষ্ণ মাগো ও সখীরা কোথায় আছে ওই যে সখীরা বসে আছে ও গো মাগো ও গো মা বলো মা তোমার কি হয়েছে ও কি হয়েছে মাগো এই ফুল বাগানে না বসে বসে কি করছো মাগো নাচ করছো সত্যি বলেছ আমরা এই ফুল বাগানে এসে খেলাধুলা করে বড় ক্লান্ত হয়ে গেছি তো তাই এখানে বসে বিশ্রাম করেছিলাম ও বিশ্রাম করছো মা আচ্ছা বলো তো মাগো তোমার নাম কি মাগো আমারই নাম হ্যাঁ মাগো জানো মা আমার নাম কি হলো কল্পনা বলো না মা আমি শুনি ভালো করে কি আমার নামটা কি গো মা আমার নাম কল্পনা আরেকবার বলতো মা গো শুনতে পাইনি আমি গো বলতো মা ও বুঝেছি বুড়ি মা তুমি হয়তো বয়স হয়ে গেছো তো তাই হয়তো কানে কম শুনে তাই তো ঠিকই বলেছে মা গো বলতো মা তোমার নাম কি আমার নাম কল্পনা গো কল্পনা ও তোমার নামটি কল্পনা হ্যাঁ খুব বড় সুন্দর নামটি মা গো আচ্ছা বলো তো মা গো তোমার বিয়ে হয়েছে মা গো বিয়ে জানো মা গো আমি না 10 বছর আগে বিয়ে করেছি 10 বছর আগে বিয়ে করেছে হ্যাঁ আমার যখন 10 বছর হয় তখনই আমি বিয়ে করে নিয়েছি ছোট থেকে তোমার বিয়ে হয়েছে মা গো ঠিক আছে মা গো বসো মা গো ঠিক আছে ঠিক আছে ও গো মা গো হরে কৃষ্ণ ও গো মা হরে কৃষ্ণ মা গো বলে বুড়ি মা কি বলো বলবো মা গো কেন ডেকেছি কেন ডেকেছি তোমাকে বলো তোমার তোমার নাম কি মা কেন বুড়ি মা কেন তোমার নামটা শুনবো মাগো কি নাম বুড়িমা বলো মাগো নাম শুনে কাম কি ও নাম শুনে কাম কি আমার মাছের দাম কি না গো মা তোমার নামটা শুনলে না আমার বড্ড ভালো লাগবে মাগো তোমাকে দেখে সুন্দর লাগছে বেশি করে দাঁত দুটো বুড়িমা ঠিক আছে মাগো খুব সুন্দর লাগবে তুমি জানো না কি বলো আমি না খুব সুন্দরী ছিলাম মাগো ইয়ং বয়সী সুন্দরী ছিলে চার পাঁচটা ছেলে ঘুরিয়েছিলে মনে হয় পিছে পিছে না গো মা তা ঘুরেনি মা গো হরে কৃষ্ণ জয় রাধে মা গো বলো মা গো তোমার নাম কি বলো মা আমার নাম তুলসী গো ও তুলসী হ্যাঁ ও খুব সুন্দর নামটি মা গো বলো মা গো তুলসী তোমার বিয়ে হয়েছে মা বিয়ে হ্যাঁ মা গো আর বলো না আগে আমার চারটা বিয়ে হয়েছিল সবগুলাই মরে গেছে এখন আবার নতুন করে একটা বিয়ে হয়েছে ছি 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 মা গো কি বলছো আবার নতুন করে একটা তোমার বিয়ে হয়েছে হ্যাঁ বুড়ি মা ও খুব সুন্দর তোমার দুইটাই বিয়ে হয়েছে মা গো ঠিক আছে মা বসো মা গো আচ্ছা বুড়ি মা তুমি কোথা থেকে আসছো গো কো আমি কোথা থেকে এসেছি মা গো ওই যে দেখেছো কুঠিরটা হ্যাঁ ওই কুঠিরে আমি থাকি মা গো ওই কুঠিরে হ্যাঁ মা গো আচ্ছা তোমাকে আমাকে পুতিরাজ দেখার মতো লাগছে তুমি রং বিক্রি করো না না গো মা রং বিক্রি করি না গো মা আমি মালা বিক্রি করি মা গো মালা ঠিক আছে বড়ি মা ঠিক আছে মা গো ও গো মা গো কি বড়ি মা আমার ডাকছো তোমায় ডাকছি মা গো কি বলো ও কি বলো মা গো তোমার নাম কি বলো তো মা ও আমার নাম হ্যাঁ মা গো আমার নাম হচ্ছে আমার নাম যমুনা সরকার যমুনা সরকার ও খুব সুন্দর নামটি মা গো আচ্ছা বলো তো মা তোমার বিয়ে হয়েছে মা গো ও মা তুমি দেখতে পাচ্ছ না না গো আমার হাতে শাখা কপালে সিঁদুর আমার বিয়ে হয়ে গেছে তোমার বিয়ে হয়েছে মা দেখি তোমার শাখা সিঁদুর কোনগুলো বলে মা গো ও খুব সুন্দরটি নাম শাখা সিঁদুর তোমার হাতে মা গো ঠিক আছে মা বসো মা গো বসো সময় নাই মা গো ও গো মা কেন গো মা আমায় কেন ডাকছো তোমায় কেন ডেকেছি মা গো বলো তো মা তোমার নাম কি মা গো আমার নাম বিপুলা ও খুব সুন্দর নামটি মা গো বিপুলা ও গো মা বিপুলা
তোমার বিয়ে হয়েছে মা গো? না গো মা, আমার যে এখনো বিয়ে হয়নি মা গো। কি বলছো মা গো, তোমার বিয়ে হয়নি এখনো? না মা। তোর থেকে ছোট মা গো, মোর থেকে ছোট, দেখেছো কত সুন্দর বাচ্চা গুলো মা, তাদের ছুয়াতি পুয়াতির মা গো। হ্যাঁ না বলো যুবতী মা গো, তোমার কলে নাই কেন প্রতিমা গো? ছি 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 মা গো। কি বলছো মা গো? মা গো না বাবা, এ কথা বলো না। কেন বলবো না? আর আমি তো কু মা মাগো, আমি যে কুমারী না জানি পিরতি, আমার দেহটা মা শস্যারি জালি, তাই তো আজ আমি তুমি শোধাই মাগো। ওই আমি বলি জননী তোমার শোধাই, তোমাকে শুধাই কি বর্ত করিলে মা স্বামী বর পাই? ও তুমি কি বা বর্ত করে স্বামী বর পাবে মা গো? মা ওই দেখেছো মা গো, তোমার পিতার সরোবরে মা গো, দিঘি সরোবর দেখেছো মা গো, ওইখানে তুমি চার সখীদেরকে চান নিয়ে গেলে চান করলে না মা গো, তুমি স্বামী বর পাবে মা গো। সত্যি বলছো? হ্যাঁ মা সত্যি মা গো। তা বলে ঠিক আছে, অবি সখী বলো তোমরা শুনতে পেলে তো বুড়িমা কি বললো? কি বললো? কেন এখনো বসে রয়েছ? পরে কাশি লেগে গেছে, করোনা ভাইরাস ছিল না কি? শোনো সখী বলো, ওই যে দেখতে পাচ্ছ আমার পিতার সরোবর, সেই সরোবরে স্নান করলে আমরা স্বামী বর পাবো। ঠিকই বলেছ, আমার তো বিয়ে হয়ে গেছে, তোমার তো বিবাহ হয়নি, চলো আমি যে সরোবরে যাই আর তোমার বিয়ে হলে যে আমার কত আনন্দ। সখী রে
লক্ষী কি আমি যে এখানে বিধু ব্রাহ্মণী দেখতে পাচ্ছি আমি তো দেখতে পেলাম আমি দেখতে পেয়েছি সখী আমি দেখতে পেয়েছি সখী তাহলে এখানে চাল করব না তাহলে চলো আমরা এবার উত্তর ঘাটে যাব दक्षिण घाट एखोनो बाकी आछे चलो आमरा सेई गाड़ी के चान करबो एबार पछिम घाट छाड़िया सखी रे दक्षिण घाटे जाबो अभिशब्दी हो ना मा अभिशब्दी फिर ना भागो दोष करी तब क्यों क्यों बिना दोषी एत बड़ सजा दीछो अरे दोष Yeah.
কিছু দোষ নাহি মোর শ্রাপ না লাগিবে তোর আমি মো সাহির ছিয়ারি হ তুমি জানো না মা গো বিপুলা এই এই ত্রিভুবনে আমার মত সতী নারী এই ত্রিভুবনে নেই গো মা আমাদের যে অধিশাপ তোমাকে লাগবেই লাগবেই মা গো এ কি বলছো মা গো তোমার মতো সতী এই ত্রিভুবনে নেই নেই মা গো কিন্তু আমি তো জানি না মা তুমি সতী কি অসতী তাহলে চলো না আমরা দুজন মিলে আজ সতীর পরীক্ষা করি আরে তুমি সতী নাই আমি সতী চলো মা গো চলে তুমি সতী নাই আমি সতী চলো মা গো চলে सागर जल डुबी अनेक जल खेल मागो अनेक जल बुझी কিন্তু জানো মা আমি সরোবরে জলটুকু কি তুলেছি কি তুলেছি মা গো আমি তো শাকে সিঁদুর তুলেছি মা দেখি মা গো দেখি ও খুব সুন্দর তো মা গো কিন্তু মা ভালো মা গো তুমি যে আমার সাথে ডুব দিয়েছিলে তুমি কি তুললে মা গো ও আমারটা বলতে হবে মা গো বলো মা আমি এই সাগরে জলে ডুব দিয়ে কি পেয়েছি মা গো ওই কয়টা শামুক আর গুঞ্জুর পেয়েছি মা গো তুমি শামুক আর গুঞ্জুর মা গো তুমি সতী নারী মা গো তুমি সতী নারী মা গো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বাবা গো এই পতিরাজের কাছে বড় বড় ব্যাঙ আছে নাকি ব্যাঙে আমার লাঠি দিল নাকি রে শালার বুড়ি আর এক তো কাণ্ড ভাই দেখিলেন ওই সদাগর মশাই আমি যে একটি অবাক কাণ্ড দেখেছি রে ওরে লেঙ্গা তুমি ঘুমিয়ে পড়েছিলে আমি যে একটি অবাক কাণ্ড দেখেছি কি কাণ্ড দেখলেন সদাগর মশাই তুমি দেখতে পাওনি আমি হালকা হালকা দেখেছি এমন কি দেখতে পেয়েছো ওই সরোবরে ঘাটে সদাগর মশাই একটা 18 বছরের কন্যা আর 80 বছরের মেয়ে আসছিল স্নান করতে তারপরে কি হলো রে দুইজনে দণ্ড লেগে গেল সদাগর মশাই তারপর মিল হইল মিল হয়ে জলে ডুব দিল জলে ডুব দেওয়ার পর এবার মেয়েটা বুড়িটাকে জিজ্ঞাসা করছে তুমি কি তুলেছো মা মেয়েটা তুলেছে সদাগর মশাই সাদার সিঁদুর বুড়িতে চলেছে শামুক আর গঞ্জুর ওরে লেঙ্গাই বলো তবে হলে কে সতী হলো রে ওই বুড়িটা সতী সদাগর মশাই কি করে সদাগর মশাই বুড়িটা তুলেছে খাওয়ার জিনিস খাইলে মানুষের পেট ভরে আর বেটি ছোয়া তুলেছে শঙ্খ আর সিঁদুর ওটা মরা মানুষের মরাই সদাগর মশাই ওরে লেঙ্গা বলো সেই কাণ্ড আমিও দেখেছি রে শঙ্খ সিঁদুর নিয়ে কন্যা জলে দিল ডুব তাহর স্বামীর হবে সর্বদাই সুখ আচ্ছা আচ্ছা এমন সুন্দরী কন্যা ত্রিভুবনে নাই নাই এমন ভাগ্যপতি মা জননী তাকে জন্ম দিয়েছে ওরে লেঙ্গা বলে সলাগর মশাই ওই তো সাগরে চান করে পাঁচটি কন্যা চলে যাচ্ছে রে যাচ্ছে ওরে লেঙ্গা বলো যাও তুমি এখানে ব্রহ্মণা করে এবার ছুটে যাও আমার এই হামস্থলে লাঠি নিয়ে তাদের আগে গিয়ে রাস্তায় ফেলে রাখবে আচ্ছা যে কন্যা সতী হবে করবে না লঙ্ঘন লঙ্ঘন আর যে কন্যা সতী হবে আমার এই হামস্থলে লাঠি লঙ্ঘন করে চলে যাবে ওরে লেঙ্গায় বলুন ছেলের বসায় আমার কথা সত্য হয়ে থাকে হ্যাঁ তবে হলে জেনে আসবে তার বাড়ি কোথায় আচ্ছা আচ্ছা বাপ মায়ের নাম কি আচ্ছা যাও তুমি
তাদের করে সতী পরীক্ষা করে এসো। ঠিক আছে সরোবর মশাই, আপনার কথা বলে চলে যাচ্ছে ওই সতী পরীক্ষা করতে। আমি প্রণাম ওই সরোবর মশাই। যাও হ্যালো।